বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি রেড সুইচ বা হ্যান্ডেল বার সুইচ। এই রেড সুইচ বা হ্যান্ডেল বার সুইচগুলি হেডলাইট, হর্ন, ফগ লাইট ইত্যাদি কাজে লাগে। এই রেড সুইচ লোকাল, যা 30-35 টাকার মধ্যেই আপনারা লোকাল দোকানে পাবেন, এবং যেটি মিন্ডা কোম্পানি সেটি এমআরপি 74 টাকা। তা বন্ধুরা, আজকে আমি এই রেড সুইচ দেখালাম। পরবর্তীকালে আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, তাই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন। আজকের মতো রাখছি।